সো রাধা রাধা। তো আমরা যেটা হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচারের একটা সিরিজ আমরা শুরু করেছি, যেটা আমরা কন্টিনিউ করছি, ঠিক আছে। তো আমাদের আজকে যেটা সেটা রেস্টোরেশন এজ আমরা করব। তো আচ্ছা আমাকে আচ্ছা সেই জায়গাটায় যেতে দাও, পেজটায়। সো লেট মি ফাইন্ড দ্য পেজ। আচ্ছা, তো রেস্টোরেশন এজে রেস্টোরেশন কার হয়েছিল? কিং চার্লস দ্য সেকেন্ডের। চার্লস দ্য ওয়ানকে বিহেড করা হয়েছিল এবং 49-এ, তাই না? আচ্ছা, 1 minute just, okay. Yes, we have reached. So so welcome to the channel. তো আমরা যেটা আলোচনা করছিলাম যেটা হচ্ছে আমাদের রেস্টোরেশন এজ, তাই না? রেস্টোরেশন এজ এদের যেটা টাইম লাইন সেটা হলো আমাদের 1660 থেকে 1688, তাই না? তো আর এই যে ব্যাপারগুলো, যে একটা ক্রনোলজিক্যাল সিকোয়েন্সের ব্যাপারটা আমি আগের দিনেও বলেছিলাম। আর অতিরিক্ত বলার ফলে কি হচ্ছে, ভিডিওটা লেংথি হয়ে যাচ্ছে। আগের দিন 70 মিনিট হয়ে গেছিল ভিডিওটা। তো আজকে থেকে আমরা ভিডিও লেংথটা যাতে কম হয় সেটা চেষ্টা করব। আর দ্বিতীয় কথা তোমাদের বলে রাখি যে এটা তোমাদের স্লো মনে হলে তোমরা 1.5x স্পিডে দেখতে পারো, তাই না? বা যেটা তোমাদের সুবিধা হবে। আচ্ছা, তো যে রেস্টোরেশন এজে যে ইম্পর্টেন্ট কতগুলো ব্যাপার ছিল। আচ্ছা, তো এই 1660 থেকে 1685 হচ্ছে আমাদের রেস্টোরেশন এরা, তাই না? তো এখানে রেস্টোরেশন অফ মনার্কি হয়েছিল চার্লস দ্য সেকেন্ডের মনার্কি। তো এই চার্লস দ্য সেকেন্ড যখন অ্যাশন যে কী বলবো রেস্টোরেশন হলো থ্রোনে তো তখন কি হলো, 1665-তে গ্রেট প্লেগ হয়ে গেছিলো, তাই না? একটা মহামারী চলে এসেছিল। 1666-তে গ্রেটেস্ট ফায়ার অফ ইংল্যান্ড, আগুন লেগে যায় এখানে, একটা বিশাল ভয়ানক আগুন লেগে যায় এবং প্রচুর ক্ষয়ক্ষতি হয় ইংল্যান্ডে। আর 1667-তে কি হয়, ইংল্যান্ড ডিফিটেড দ্য ডাচ ফ্লিট। এত কিছু সত্ত্বেও কিন্তু ডাচরা যখন আক্রমণ করে ইংল্যান্ডে, তখন চার্লস দ্য সেকেন্ড ডাচ ফ্লিটকে ডিফিটেড করে, ইংল্যান্ড জয়ী হয়, তাই না? তো এই জন্য আর কি ড্রাইডেন একটা পোয়েম লিখেছিলেন, অ্যানাস মেরাবিলাস, ANNUS, অ্যানাস মেরাবিলাস, MIRABILIS, অ্যানা মেরাবিলাস। তো এর মানে হচ্ছে কি ইয়ার অফ মিরাকলস, ওকে। মানে এত কিছু যে সমস্যা থাকা সত্ত্বেও, ট্রাবলসাম একটা মিজারেবল কন্ডিশন থাকা সত্ত্বেও আর কি তিনি তার ডাচ ফ্লিটকে ডিফিট করেছেন। আর একটা কি 1666-তে আইজ্যাক নিউটন গ্র্যাভিটি আবিষ্কার করেন, না? যেটা আমরা পড়ি আর কি, মহাকর্ষ সূত্র যেটাকে, তাই না? এরপর জন ড্রাইডেন, এখানকার যে ইম্পর্টেন্ট রাইটারদের মধ্যে আমরা পাবো জন ড্রাইডেন। এই জন ড্রাইডেনকে কিন্তু অপরচুনিস্ট বলা হয়। অপরচুনিস্ট কেন? কারণ যখন পিউরিটান এজ ছিল, তাই না? তার জন্ম থেকে বুঝতে পারছো যে 1649-এ পিউরিটান এজ শেষ হয়, তাই না? তাহলে তো তিনি কিছুদিন অবধি তো পিউরিটান এজে বিলং করছেন এবং মোটামুটি তার বয়স হয়েছে, যদি আমরা দেখি মোটামুটি 18-19 বছর বয়স। তো এই সময় কিন্তু তিনি পিউরিটান যে রুলার তাদের সাপোর্টার ছিলেন। মানে যেখানে সুবিধা, মানে হু ইজ ইন পাওয়ার, ড্রাইডেন ওয়াজ ইন সাপোর্ট অফ হিম, ঠিক আছে? হুএভার ইজ ইন পাওয়ার, মোটামুটি এটা বলা যেতে পারে। যাই হোক, বলা হয় ওনাকে অপরচুনিস্ট, সেসব বাদ দাও। কেন বলা হচ্ছে সেটা একটু পরে এক্সপ্লেন করছি। তো ফাদার অফ ইংলিশ ক্রিটিসিজম বলা হয় তাকে, জন ড্রাইডেনকে ফাদার অফ ইংলিশ ক্রিটিসিজম। ডক্টর জনসন বলেছেন তাকে, তাই না? ফাদার অফ ইংলিশ ক্রিটিসিজম ড্রাইডেনকে বলেছে কে? জনসন। গ্লোরিয়াস জন, স্যার ওয়াল্টার স্কট তাকে একটা
টার্ম দি কমপ্লিমেন্ট হিসেবে ব্যবহার করেছেন গ্লোরিয়াস জন। ওয়াল্টার স্কটের নাম তোমার শুনে থাকবে, একজন নোভেলিস্ট বলেন, পরবর্তীকালে আমরা পড়ব। আচ্ছা, ফার্স্ট অফিসিয়াল পোয়েট লরিয়েট অফ ড্রাইডেন। আচ্ছা, ফার্স্ট পোয়েট লরিয়েট কাকে বলা হয়? বেন জনসনকে, তাই না? বেন জনসনকে। আর কিন্তু বেন জনসন অফিসিয়ালি রিক্রুটেড ছিল না, অর্থাৎ পার্লামেন্ট দ্বারা অনুমোদিত ছিল না। প্রথম যে পার্লামেন্ট রিক্রুট করে ড্রাইডেনকে, তাই না? তো ফার্স্ট অফিসিয়াল পোয়েট লরিয়েট ইজ ড্রাইডেন, আর ফার্স্ট পোয়েট লরিয়েট ইজ বেন জনসন। ওকে, নেক্সট, ড্রাইডেনের জন্ম কিন্তু পিউরিটান ছিলেন, তিনি বাই বার্থ পিউরিটান ছিলেন, এবং পরবর্তীকালে 1685 মোটামুটি একদম শেষের দিকে তিনি কনভার্টেড টু ক্যাথলিসিজম। তার মাঝখানে কিন্তু তিনি সাপোর্ট করে চলেছিলেন তার যে চার্লস দ্য সেকেন্ডকে, তাই না? তো নেক্সট 1659 তিনি একটা পোয়েম লিখেছিলেন, ডেথ অফ ক্রমওয়েল, যেটা হচ্ছে কি হিরোইক স্ট্যান্ডাস অন দ্য ডেথ অফ অলিভার ক্রমওয়েল। এই একটু আগে বললাম যে যখন যে পাওয়ার থাকে, তো 1659 অলিভার ক্রমওয়েল যখন মারা গেল, তারপরে তার ছেলে রিচার্ড ক্রমওয়েল কি হলো, সিংহাসনে বসলো। তখন এই জন ড্রাইডেন কি করলো, অলিভার ক্রমওয়েলের মৃত্যুর ওপর একটা এলিজি মতো লিখলো আর কি, তাকে সেলিব্রেট করে একটা পোয়েম লিখেছিল। মানে এই নয়, বুঝতে পারছো, ক্রমওয়েলকে সাপোর্ট করছে সে, ঠিক আছে? এরপরে আবার কি হলো, ঠিক 1 বছর পর 59 সে অলিভার ক্রমওয়েলের উপর পোয়েম লিখলো। 60 যখন রেস্টোরেশন হলো, তখন কি হলো, অ্যাস্টেরিয়া রিডাক্স বলে একটা পোয়েম লিখলেন, যেটাকে বলে রেস্টোরেশন অফ স্টার, অর কি বলবো, স্টার রিএস্টাবলিশড, এরকম বলা যেতে পারে। মানে অর্থাৎ স্টার পুরোনায় ফিরে এলো, যেটা রেস্টোরেশন অফ মনার্কি যেটাকে আমরা বলছি, তাই না? তো রাজা তারা এতদিন ডুবে ছিল, এরপর তারা আরো রিএস্টাবলিশ হলো, নিজের জায়গায় ফিরে এলো, সিংহাসনে যার বসার কথা সে সিংহাসনে বসলো। তো এটা তিনি লিখেছিলেন, তাই না? আর অ্যানাস মেরাবিলিস, যেটা একটু আগে বললাম যে ড্রাইডেন লিখেছিলেন কখন, যে এপিডেমিক ফায়ার, হ্যাঁ, সত্ত্বেও যে ডাচ ফ্লিটের আক্রমণটাকে প্রতিরোধ করেছিল, তারপর তিনি এটা প্রেজ করে লিখেছিলেন চার্লস দ্য সেকেন্ডকে। 1661 তিনি টু হিজ সেক্রেড ম্যাজেস্টি, তাই না? এটাও লিখেছে আমাদের চার্লস দ্য সেকেন্ডকে উদ্দেশ্য করে দুটো পোয়েম লিখেছে, তিনটা, তাহলে আমরা দেখলাম, একটা অ্যাস্টেরিয়া রিডাক্স, টু হিজ সেক্রেড ম্যাজেস্টি, অ্যানাস মিরাবিলাস। এছাড়া আরও আমরা দেখব যে আচ্ছা, এ ডিসকোর্স কানেক্টিং কনসার্নিং দ্য অরিজিনাল অ্যান্ড দ্য প্রোগ্রেস অফ স্যাটায়ার। তো স্যাটায়ারের ওপর যে তার যে ক্রিটিসিজম পোর্শনটা তার খুব ইম্পর্টেন্ট, তো এটা একটা এসে তিনি লিখেছিলেন, যেখানে স্যাটায়ারকে তিনি এক্সপ্লেন করেছেন, আর স্যাটায়ারের যে গ্রোথ, সেটাকে, প্রোগ্রেসটাকে, হ্যাঁ। তো এ ডিসকোর্স কনসার্নিং দ্য অরিজিনাল অ্যান্ড দ্য প্রোগ্রেস অফ স্যাটায়ার, ঠিক আছে? তো তিনি একজন স্যাটায়ারিস্ট ছিলেন, ড্রাইডেন, এবং এরপরে আমরা পাবো পোপকে তার উত্তরসূরি হিসেবে, ঠিক আছে? এরপর যেটা আছে সেটা হচ্ছে অ্যাবসালোম অ্যান্ড অ্যাকিটোফেল। অ্যাবসালোম অ্যান্ড অ্যাকিটোফেল একটা খুব ফেমাস একটা ওয়ার্ক, ঠিক আছে? এটা দুটো পার্টে লেখা, ঠিক আছে? এটা বিবলিক্যাল অ্যালিগরি, যেটা সেখান থেকে নয়, এটা একটা অ্যালিগরি, ঠিক আছে? বাইবেলের ওপর বেস করে এটা একটা অ্যালিগরি, এটাকে পলিটিক্যাল অ্যালিগরিও বলা যায়, তাই না? এখানে কি হয়েছে, আচ্ছা, এর একটা প্রোলগ ছিল টু দ্য রিডার্স বলে, তো এখানে, আচ্ছা, এখানে অ্যাপোস্ট্রফিটা হবে না, ঠিক আছে? এই যে অ্যাপোস্ট্রফিটা, এটা হবে না, তোমরা এটা ধরে নিও, ভুল টাইপিং হয়ে গেছে। ড্রাইডেন বলেছিল কি, দ্য ট্রু এন্ড অফ স্যাটায়ার ইজ দ্য অ্যামেন্ডমেন্ট অফ ভাইসেস বাই কারেকশন। কি স্যাটায়ারের যে মূল উদ্দেশ্য, কি বলেছে, দ্য ট্রু এন্ড অফ স্যাটায়ার ইজ দ্য অ্যামেন্ডমেন্ট অফ ভাইসেস বাই কারেকশন। অ্যামেন্ডমেন্ট অফ ভাইসেস বাই কারেকশন অর্থাৎ ভাইসগুলো, যেগুলো আমাদের মধ্যে দোষ ত্রুটি রয়ে গেছে, সেগুলোর কারেকশন করা স্যাটায়ারের মূল উদ্দেশ্য, ঠিক আছে? এটা মনে রাখ। আচ্ছা, এটার বেস যেটা ছিল সেটা ছিল পোপিশ প্লট। পোপিশ প্লট এটা টাইটাস ওটস বলে একজন ব্যক্তি ছিল,
তো টাইটাস ওটস বলে ব্যক্তি হঠাৎ করে একদিন চার্লস সেকেন্ডের কাছে আসে। আচ্ছা, টাইটাস ওট, TITUSOATES, লেখাটা আমার একটু অতিরিক্ত বাজে, যাই হোক। তো টাইটাস ওটস হঠাৎ করে একদিন কিংয়ের কাছে এসে বলে, ঠিক আছে, যে আপনাকে মারার চেষ্টা করছে ক্যাথলিকরা, এবং বিভিন্ন নাম দিয়ে দেয়, ঠিক আছে। তাহলে কি স্বাভাবিকভাবেই সবাই ভাববে যে হ্যাঁ হ্যাঁ একটা প্ল্যান চলছে কিংয়ের ক্ষতি করার, এবং সেটা এক্সপোজ হয়ে গেছে। তো তাকে অ্যারেস্টও করা হয়। আলটিমেটলি দেখা যায় কি টাইটাস ওটস মিথ্যা কথা বলছে আর কি। আর টাইটাস ওটসের বিরুদ্ধে বিভিন্ন ক্যাথলিক যারা পাওয়ারফুল পার্সন তাদেরকে অ্যারেস্টও করা হয়, এমনকি সাজাও দেওয়া হয়। তো মেরে ফেলা হয় আর কি, ক্যাপিটাল পানিশমেন্ট, ডেথ। তো এটা ছিল পপিশ প্লট, ঠিক আছে, পপিশ প্লট। আর একটা ব্যাপার, এর সাথে তোমরা একটা জিনিস গুলিয়ে ফেলো না, গান পাউডার প্লট। গান পাউডার প্লট 1605 ছিল, অর্থাৎ জেমস দ্য ফার্স্টের সময়, ঠিক আছে। এইসব রেস্টোরেশনের অনেক আগে, 1605 জেমস দ্য ফার্স্টকে মারার জন্য একটা গান পাউডার প্লট, GUNPOWDER গান পাউডার প্লট, তাই না। এটা 1605 কিং জেমস দ্য ওয়ানকে মারার জন্য এরকম একজন লোক আর কি, গাই ফক্স বলে একজন এসেছিল হঠাৎ করে। সে বলে যে হ্যাঁ আপনাকে মারার করা চলছে, তো পার্লামেন্টে বোম রাখা হয়েছে, তো আপনাকে উড়িয়ে দেওয়া হবে হঠাৎ করে। তো এরকম মানে বারুদ রাখা হচ্ছে আর কি, যাই হোক। তো যেখানে ফাদার গার্নেট বলে একজন জড়িত, এরকম করা হয়। তো আলটিমেটলি দেখা যায় এটা একটা প্লট আর কি। তো এইটা হচ্ছে গান পাউডার প্লট। আর যেটা বললাম পপিশ প্লট, তো এই দুটো ক্লিয়ার হলো আশা করি। দুটো ডিফারেন্স, একটা 1605 গান পাউডার প্লটটা, যেটার সাথে ফাদার গার্নেট জড়িত, আর পপিশ প্লট, ওকে, যেটা কিং চার্লস সেকেন্ডকে ক্যাথলিকরা নাকি হত্যা করতে চাইছে, এরকম একটা কথা বলে কে, টাইটাস ওটস। আচ্ছা, এটা দুটো পার্টে বিবলিক্যাল এলিগরি এখানে। আচ্ছা, এখানে পপিশ প্লটের কথাটা বললাম যে 1678 আর ফাইট ফর দ্য থ্রোন বিটুইন আর্ল অফ মনমাউথ অ্যান্ড চার্লস দ্য সেকেন্ড। তো ব্যাপারটা হচ্ছে চার্লস দ্য সেকেন্ডের স্ত্রী ছিল ইসাবেলা, এবং চার্লস দ্য সেকেন্ডের কোনো লিগাল চাইল্ড ছিল না, কিন্তু চার্লস দ্য সেকেন্ডের প্রচুর ইললিগাল চাইল্ড ছিল, প্রচুর। বলা হয় নাকি প্রতি ঘরে ঘরে চার্লস দ্য সেকেন্ডের চাইল্ড রয়েছে। তো সেরকম একজন ইললিগাল চাইল্ড হলো, বা ইললেজিটিমেট, কথাটা ভালো, ইললেজিটিমেট চাইল্ড হলো আর্ল অফ মনমাউথ, তাই না। এই মনমাউথ খুব পাওয়ারফুল এবং ট্যালেন্টেড পার্সনও ছিল। তো মনমাউথ চাইছিল যে কিং চার্লস দ্য সেকেন্ডকে সাকসিড করতে, তার উত্তরাধিকারী হতে এবং রাজা হতে। কিন্তু যে তৎকালীন যে পরিস্থিতি সেই অনুযায়ী চার্লস দ্য সেকেন্ডের তো তাকে অ্যাকসেপ্ট করতে পারছেন না লিগালি। তাহলে চার্লস দ্য সেকেন্ডের ইচ্ছে ছিল তার যে ভাই জেমস দ্য সেকেন্ড তাকে সাকসিড করবে, অর্থাৎ চার্লস দ্য সেকেন্ডের পরে রাজা হবে জেমস দ্য সেকেন্ড। তো স্বাভাবিকভাবে মনমাউথ, তার ইললিগাল ছেলে চার্লস দ্য সেকেন্ডের ইললিগাল ছেলে, এবং চার্লস দ্য সেকেন্ডের একজন মন্ত্রী স্যাপসবিউরি, ঠিক আছে, আর্ল অফ স্যাপসবিউরি। এরা দুজনে মিলে কি করে, বিদ্রোহ করে রাজার বিরুদ্ধে, এবং আলটিমেটলি চেষ্টা করে যে স্বীকৃতি পাওয়ার। তারা বিভিন্নভাবে চেষ্টা করতে থাকে। তারা এক্সক্লুশন বিলও নিয়ে আসে যাতে জেমস দ্য সেকেন্ড মানে সাকসিড করতে না পারে রাজাকে, তাই না। কিন্তু কি করা হয়, দুবার মানে অনেকবারই নিয়ে আসে, একাধিকবার সেটা বাতিল হয়, এবং কি করা হয় আলটিমেটলি 11 বছরের জন্য তিনি মানে পার্লামেন্টটাকেই সাসপেন্ড করে দেন, ঠিক আছে, মানে পার্লামেন্টটাকে ডিজলভ করে দেন। তো এতে মানুষ খুব রেগেছিল, এবং যেটা মনমাউথ রেবেলিয়নও হয় একটা, এবং আলটিমেটলি কি করা হয়, মনমাউথকে হত্যা করা হয় 1685-তে। মনমাউথকে মানে মারা যাচ্ছে, তখন কি করা হয়, এই মনমাউথকেও পরাজিত করা হয়, হত্যা করা হয়। চার্লস দ্য সেকেন্ড তো মারা যাচ্ছে 1685, তখন জেমস দ্য সেকেন্ড রাজা হচ্ছে। এই হচ্ছে গল্প। এই গল্পের ভিত্তিতে আমাদের অ্যাবশালোম অ্যান্ড অ্যাকিটোফেল লেখা, ঠিক আছে।
যেটা বললাম ওল্ড টেস্টামেন্টে কিং ডেভিডের একটা গল্প আছে, ঠিক আছে, সেই কিং ডেভিডের গল্পের ওপর এটা লেখা। তো কিং ডেভিডের গল্পটা এরকম যে ইসরায়েলের রাজা ছিল কিং ডেভিড, তারও অনেক ইললেজিটিমেট সন ছিল, যেরকম আমাদের চার্লস দ্য সেকেন্ডেরও ছিল আর কি। তো তার একজন ছিল কি অ্যাবসলম ছিল তার একজন ইললেজিটিমেট ছেলে, এবং সে খুব পাওয়ারফুল ছিল, ঠিক আছে, এবং স্ট্রং ছিল খুব, এবং তাকে রাজা তাকে পছন্দ করতো এবং প্রশ্রয় দিত। কিন্তু ব্যাপারটা হচ্ছে তাকে পরবর্তী রাজা হিসেবে মেনে নিতে রাজি নয় কিং ডেভিড, কিন্তু অ্যাবসলম চাইছে যে সে রাজা হতো। তো কি হয়, আলটিমেটলি অ্যাবসলম রাজার বিরুদ্ধে বিদ্রোহ করে, ঠিক আছে, এবং একিটোফেল তাকে সাহায্য করে, ঠিক আছে। এখানে মানে কিং ডেভিডকে জাস্টিফাই করানো হয়েছে, ঠিক আছে, কারণ কিং ডেভিড তো নিয়ম মতো চলেছে, তো নিয়ম মতো অ্যাবসলম তো রাজা হতে পারে না। আর একিটোফেল অর্থাৎ যে ডেভিডেরই মন্ত্রী, যে ডেভিডের সাথে যুক্ত, ডেভিডের খেয়ে পড়ে আছে, তো সে কেন অ্যাবসলমকে সাহায্য করলো, এখানে এক্সপ্লেন করেছে যে কি একিটোফেল মানে এইভাবে কি আর কি ফেম পেতে চেয়েছে, ঠিক আছে, তো সেই জন্য সে অ্যাবসলমকে সাহায্য করে এবং রাজার এগেনস্টে রেবেল করে, ঠিক একটু আগে যে গল্পটা বললাম। এবং কি হয়, কিং আলটিমেটলি কি করা হয়, যে ডিফিট হওয়ার পর কিং ডেভিডকে কিভাবে গ্রেট দেখানো হবে, দেখো যে কিং ডেভিড অ্যাবসলমকে ভালোবাসতো, কিন্তু তা সত্ত্বেও তাকে মৃত্যু দিল, হ্যাঁ, তাকে মেরে ফেলা হলো, অ্যাবসলমকে মেরে ফেলা হলো। কেননা তিনি রাজা হিসেবে তার প্রথম কর্তব্য হলো কি, যে একজন রেবেলকে শাস্তি দেওয়া। তো তার ফার্স্ট ডিউটি অ্যাজ এ কিং তিনি সেটাকে ফুলফিল করলেন, ডেথ সেন্টেন্স দিয়ে অ্যাবসলমকে, যদিও তিনি অ্যাবসলমকে খুব ভালোবাসতেন। এইটা ছিল কথা। তো এই নিয়ে এটা মানে নিউ টেস্টামেন্টও একটা গল্প আছে এই নিয়ে, প্রডিকাল সনের নিয়ে, যে তার বাবার বিরুদ্ধে যায়, আলটিমেটলি কি হয়, ছেলেটা তার বাবার কাছে এসে ক্ষমা চায় এবং তাকে তার বাবা প্রপার্টি দিতে রাজি হয়। তো এই হচ্ছে মেন গল্প। তাহলে দুটো গল্পের মধ্যে সিমিলারিটিটা তোমরা বুঝতে পারছো, তাই না? প্যারালালিজম দেখতে পেলে, তাহলে এই প্যারালালিজমটাকে অ্যালিগরি বলা হচ্ছে। একটা ইমাজিনারি স্টোরি দ্বারা বা একটা ডিফারেন্ট স্টোরির দ্বারা একটা রিয়েলিটিকে প্রেজেন্ট করা হচ্ছে, একটা ডিফারেন্ট অ্যাসপেক্টকে প্রেজেন্ট করা হচ্ছে, সেটাই হচ্ছে অ্যালিগরি, আগে থেকে বলেছিলাম। তো এখানে যে প্যারালালিজম দেখানো হচ্ছে, যে বাস্তবে যে চার্লস দ্য সেকেন্ড, তাকে গল্পে দেখানো হয়েছে কিং ডেভিড হিসেবে, সেরকম যেটা বললাম মনমাউথ হচ্ছে অ্যাবসলম, তাই না? বাইবেলে যে অ্যাকিটোফেল ছিল সে ছিল শেফস বিউটি, যেটাকে কুফার বলা হচ্ছে, তাই না? ওকে, তো অ্যাশলে কুপার। টাইটাস ওটসের গল্পটা বললাম যে পপিস প্লটের সাথে যুক্ত, আর জিমরি, ডিউক অফ বাকিংহাম, এই ক্যারেক্টারগুলো ইম্পর্টেন্ট। লুইস ফেরাও। আচ্ছা, লুইস এর গল্পটা একটু বলা দরকার। আচ্ছা বলছি, অলিভার ক্রমওয়েল সল হিসেবে প্রেজেন্ট করা হয়েছে, শেরিফ অফ লন্ডন শিমে, তাই না? আর একটা ব্যাপার দেখো, নাহুম টেট, এর দুটো পার্ট আছে বললাম, সেকেন্ড পার্টটা ইনকমপ্লিট ছিল এবং সেকেন্ড পার্টটা কমপ্লিট করেছে কে, নাহুম টেট, তাই না? আর তিনি দুটো নিউ ক্যারেক্টার ইন্ট্রোডিউস করেছিলেন, ওজি আর ডিওজি। ওজি হচ্ছে শ্যাডওয়েল, আর আর ডিওইজি হলো কি, এলকানা স্যাটেল। আচ্ছা, আমি জানি না এটার কি উচ্চারণ হয়, এই ELKANAH এলকানা, তার আর পদবিটা হলো স্যাটেল, SATTL, তাই না? বুঝতে পারছো? ওজি হলো থমাস স্যাডওয়েল ছিল ড্রাইডেনের প্রতিপক্ষ আর কি, তিনিও একজন কবি ছিলেন এবং ড্রাইডেন তাকে মোটেই পছন্দ করতো না, এবং তার বিরুদ্ধে মানে তাকে স্যাটায়ার করে, মজা করে ম্যাক ফ্ল্যাকনো লিখেছে, তাই না? এই গল্পটা বলছি একটু পরে, শ্যাডওয়েলের গল্পটা। তো শ্যাডওয়েলও এইখানে আছে ওজি হিসাবে, তাই না? ওজি, আর ডিওইজি এটা বললাম স্যাটেল। তো আচ্ছা, এরপর এই
লুইস 14 ফেরাওয়ের গল্পটা একটু বলা দরকার। তো তোমাদের আগেও আমি এই গল্পটা বারবার বলেছি যে 1685 অবধি বলছি না, 1685-তে কি হলো, মনমাউথ 1685-তে মনমাউথ রেবেলিয়ন হলো, যেটা একটু আগে বললাম, এবং মনমাউথ আর শ্যাফটসবিরি দুজনকে মেরে ফেলা হয়। জেমস দ্য সেকেন্ড হয় রাজা। কে? জেমস দ্য সেকেন্ড হয় রাজা। জেমস দ্য সেকেন্ড রাজা হয়। জেমস দ্য সেকেন্ড কিন্তু ছিল একজন কট্টর ক্যাথলিক, ঠিক আছে, জেমস দ্য সেকেন্ড ছিল কট্টর ক্যাথলিক। আর ইংল্যান্ড মোটামুটি কিন্তু প্রোটেস্ট্যান্ট একটা ইয়ে। তো যখন আর একটু আগেই যেটা বললাম যে ক্যাথলিক দিকে টাইটাস ওটস দা ক্যাথলিকদের বিরুদ্ধে আরোপ লাগায় যে ক্যাথলিকরা নাকি চার্লস দ্য সেকেন্ডকে মারতে চাইছে। তো ক্যাথলিকদের পছন্দ করতো না, এবং ক্যাথলিকদের বেসিক্যালি একটা গডস ফ্রেজ অটাম বলে একটা ব্যাপার আছে। তো এখানে এই নিয়ম অনুযায়ী ক্যাথলিকরা লন্ডনের আশেপাশে থাকতে পারবে না, লন্ডনের 20 মাইল দূরে, মানে 20 মাইলের মধ্যে তারা প্রবেশ করতে পারবে না বা বসবাস করতে পারবে না, এরকম একটা নিয়ম ছিল। তো মানে ক্যাথলিক বিরোধী বলা যেতে পারে, যে কারণ স্বাভাবিকভাবে প্রোটেস্ট্যান্টদের সংখ্যাটা বেশি। তো জেমস দ্য সেকেন্ড যখন এলো তখন কি হলো, ক্যাথলিকদের সে ইনভাইট করতে থাকলো, যেটা ইংল্যান্ডের মানুষ পছন্দ করছিল না, ঠিক আছে। জেমস দ্য সেকেন্ডকে ইংল্যান্ডের মানুষ মেনে নিতে পারছিল না। তো জেমস দ্য সেকেন্ডকে সরানোর জন্য এবং তার সিংহাসনে কাকে বসাবার, তারা বসাতে চাইছিল কাকে, জেমস দ্য সেকেন্ডকে সরিয়ে তার সিংহাসনে বসাতে চাইছিল উইলিয়াম অফ অরেঞ্জ। উইলিয়াম অফ অরেঞ্জ ফ্রান্সের একজন আর্ল বলা যেতে পারে বা ডিউক বলা যেতে পারে। তো উইলিয়াম অফ অরেঞ্জ, লুইস একজন ডিউক, মানে সে রাজা ছিল না, কিন্তু উইলিয়াম অরেঞ্জ ছিল জেমস দ্য সেকেন্ডের জামাই। জেমস দ্য সেকেন্ডের দুজন মেয়ে ছিল, এক ছিল কুইন মেরি আর কুইন অ্যান, ANNE, কুইন মেরি আর কুইন অ্যান। তো কুইন মেরির সাথে উইলিয়াম অরেঞ্জের বিয়ে হয়। তো সেই হিসাবে জেমস দ্য সেকেন্ডের জামাই হচ্ছে উইলিয়াম অরেঞ্জ। তো উইলিয়াম অফ অরেঞ্জ ছিল ডিউক, ফ্রান্সের একটা ডিউক। ফ্রান্সের রাজা কে ছিল তখন, এই লুইস 14। লুইস 14 ছিল, লুইস 14 ছিল ফ্রান্সের রাজা। তো উইলিয়াম অফ অরেঞ্জ যখন উইলিয়াম অফ অরেঞ্জকে ইংল্যান্ডের মানুষ ইনভাইট করলো যে আপনি সিংহাসনে বসুন 1688-তে। কখন? 1688, সরি, তো 1688-তে 1688-তে ইংল্যান্ডের মানুষ বললো আপনি আসুন। তো উইলিয়াম অফ অরেঞ্জ এলো। তখন কি হলো, এ সেনা টেনা নিয়ে এলো। তখন তার শ্বশুর জেমস দ্য সেকেন্ড কি করলো, যুদ্ধ করলো না, নিজের জামাইয়ের সাথে কি যুদ্ধ, তখন সে নিজেই সরে গেল সিংহাসন থেকে। এটাকে বলা হয় গ্লোরিয়াস রেভলিউশন 1688। এটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার, গ্লোরিয়াস রেভলিউশন, তাই না, মানে রক্তপাতহীন একটা রেভলিউশন হয়েছিল, ঠিক আছে। এরপর উইলিয়াম অফ অরেঞ্জ রাজা হয়ে যায়, উইলিয়াম থার্ড হিসেবে তিনি সিংহাসনে বসেন। এরপর কি হয়, যে লুইস দ্য 14-এর আন্ডারে ফ্রান্সে সে একজন ডিউক ছিল আর কি, তাই না। তো যখন এই রাজা হলো, যখন উইলিয়াম অফ অরেঞ্জ কি হলো, রাজা হলো, উইলিয়াম অফ থার্ড, তখন লুইস 14 কি করলো, একে বললো তুমি তোমার সিংহাসনের মানে যে ট্যাক্স দাও আমাকে, তুমি তো আমার অধীনে থাকো, তাই না, তোমার ওখানে যা রোজগার হচ্ছে, যা রাজত্ব, যা ভাগ, তার একটা শেয়ার আমাকে দিতে হবে তোমাকে, যেরকম তুমি ডিউক হিসেবে দিতে, কারণ তুমি তো আমার আন্ডারে ডিউক। উইলিয়াম থার্ডও সেটা মেনে নেবে না, তার পজিশন আগে ছিল ডিউক হিসেবে, এখন তো সে রাজা। তো কি হয়, এরপর লুইস 14 অ্যাটাক করে ইংল্যান্ডকে। এরপর 1694 অ্যাটাক করে, 1694। তারপর আরও যুদ্ধ হয়, ঠিক আছে, 3 বছর পর আরও 1697 আরও অ্যাটাক করে। এইভাবে যুদ্ধ হতে থাকে, যুদ্ধতে তিনি ক্লান্ত হয়ে যান, একটা পিস শান্তি স্থাপন হয় কোনো রকমে। এবং 1701 মানে উইলিয়াম থার্ডের জীবনটা একদম মানে জঞ্জাল করে দিয়েছিল আর কি, যুদ্ধ মানে লোকটা শান্তি পায়নি। 1701 আবার স্পেন আক্রমণ করে। স্পেন যখন আক্রমণ করে তখন তিনি আর কি 1702 তিনি মারা যান যুদ্ধ করতে করতে। এরপর কি হয়, প্রিন্স এন, যেটা একটু আগে বললাম যে
চার্লস সেকেন্ডের দুজন কন্যা ছিল, কুইন মেরির সাথে বিয়ে ছিল উইলিয়াম অরেঞ্জ, আর সেকেন্ড কন্যা ছিল কুইন অ্যান, ANNE। কুইন অ্যান এরপর রাজত্ব করবে 1702 থেকে 1745, যেটাকে আমরা বেসিক্যালি অগাস্টাইন এজ বা নিউ ক্লাসিক্যাল এজ বলবো, যেখানে পোপকে পাবো আমরা, আলেকজান্ডার পোপ। তাহলে লুইস 14 গল্প বোঝাতে পারলাম তোমাদেরকে যে ফ্রান্সের একজন রাজা ছিল, তাই না? ফ্রান্সের ডিউক, মানে সরি ফ্রান্সের রাজা ছিল বলা যেতে পারে। তো এই হলো ব্যাপার। আচ্ছা, আর লুইস 14কে ফেরাও হিসেবে দেখানো হয়েছে। ফেরাও যাই হোক, তো এই হলো ব্যাপার, এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট সেটা হচ্ছে মেডেল। তো এই মেডেলটা লিখেছিল, এটা এই স্যাটায়ার অন শ্যাফটসবিউরি। শ্যাফটসবিউরি কে ছিল? একটু আগে বললাম যে শ্যাফটসবিউরি ছিল এই অ্যাবশালোমকে যে সাহায্য করেছিল, সরি মনমাউথ, আর্ল অফ মনমাউথ, অর্থাৎ চার্লস সেকেন্ডের যে লেজিটিমেট সান মনমাউথ, তাকে সাহায্য করেছিল শ্যাফটসবিউরি। শ্যাফটসবিউরি কে ছিল? চার্লস সেকেন্ডের একজন মন্ত্রী ছিল, পাওয়ারফুল মন্ত্রী, তাই না? তাহলে বুঝতেই পারছো, মানে রাজা বিরোধী ছিল, এই শ্যাফটসবিউরি ছিল রাজার বিরোধী মোটামুটি, আর ড্রাইডেন তো রাজার পক্ষে। তো সেই জন্য ড্রাইডেন এই স্যাটায়ারটা লিখেছিল, মেডেল একটা স্যাটায়ার। এরপর এই স্যাটায়ারটাকে ক্রিটিসাইজ করে কে? স্যাডওয়েল এরপর ঢুকে পড়েছে, তাই না? স্যাডওয়েলের গল্প এরপর থেকে শুরু হচ্ছে। স্যাডওয়েল হঠাৎ করে এই মেডেলটাকে ক্রিটিসাইজ করে দেয়, তাই না? এই স্যাটায়ারটাকে ক্রিটিসাইজ করে দেয়, এবং তিনি ক্রিটিসাইজ করে একটা ওয়ার্ক লেখেন। কি লেখেন? দ্য মেডেল অফ জন বাইস। মেডেল অফ জন বাইস, BY, মানে বুঝতে পারছো? মানে এই মেডেল অ্যাকচুয়ালি ড্রাইডেন যেটা ছিলাম যে অপরচুনিস্ট ছিল, রাজার পক্ষে ছিল। তো স্যাডওয়েল এটাই বলতে চেয়েছে, সে রাজার পায়ে তেল ঢালছে, এবং রাজার পায়ে তেল ঢেলে অ্যাকচুয়ালি সেই নাম, প্রতিপত্তি, অর্থ এসব পেতে চাইছে আর কি। তো এইটাই আর কি, স্যাডওয়েল এটা লিখেছিল। তো স্যাডওয়েল যখন এটা লিখলো তখন তো আর ড্রাইডেন তো আর সহ্য করতে পারবে না। তখন ড্রাইডেন কি লিখলো? ম্যাকফ্ল্যাকনো, তার রিপ্লাই লিখলো কি? ম্যাকফ্ল্যাকনো। ম্যাক শব্দের অর্থ কি? সান, ঠিক আছে? সান অফ ফ্ল্যাকনো। ম্যাকফ্ল্যাকনো মানে এটা একটা স্যাটায়ার করে লিখেছে আর কি স্যাডওয়েলকে। তো একটা এম্পায়ার অফ স্টুপিডিটি আছে, মানে বোকাদের একটা রাজত্ব আছে। সেই রাজত্বে কি হয়েছে, যে রাজা ছিল সে মারা যাচ্ছে, এবং সে মারা যাওয়ার পর তার উত্তরসূরি হিসেবে কাকে বেছে আছে? স্যাডওয়েলকে, ঠিক আছে? স্যাডওয়েল, কারণ স্যাডওয়েল তার উত্তরাধিকার হিসেবে একজন ফুলিশ পার্সন, তো সেই জন্য সেই যে স্টুপিডিটির রাজত্বে সেই রাজা হওয়ার যোগ্য, ঠিক আছে? এইভাবে স্যাটায়ার করে। এটাকে ল্যাম্পুন বলা হয়। ল্যাম্পুন মানে পার্সোনাল অ্যাটাক করা হয়, যেটাতে LAMPOON, ল্যাম্পুন হচ্ছে যেটা কি, এটাকে পার্সোনাল অ্যাটাক করা হয়, যেখানে পার্সোনাল স্যাটায়ারও বলা যেতে পারে, তাই না? ওকে, তাহলে ম্যাকফ্ল্যাকনো বুঝতে পারলে। নেক্সট হচ্ছে কি রিলিজিয়ন অফ এ লেমম্যান, যেটা আগের দিনে বলছিলাম যে থমাস ব্রাউনের রিলিজিও মেডিসি, যেটা একটা মানে সায়েন্টিফিক দিক থেকে বা সাইকোলজিক্যাল দিক থেকে একটা গ্রেট ওয়ার্ক, ঠিক আছে? মানে যেখানে সাইকোলজির কথাবার্তা বলা হয়েছে, সাইকোলজি বা মনকে গুরুত্ব দেওয়া হয়েছে। তো সেটা দ্বারা তিনি ইমপ্রেসড হয়েছে এবং রিলিজিও লাইসিস লেখেন। এবং এই রিলিজিও লাইসিতে যা লেখা আছে, পরবর্তীকালে যে একটু আগে বললাম যিনি ক্যাথলিসিজমে কনভার্ট হয়ে যান, তো এই রিলিজিও লাইসিতে তিনি তার যে প্রোটেস্ট্যান্ট অ্যাটিটিউড সেটাই তিনি এক্সপ্রেস করেছেন। কিন্তু পরবর্তীকালে কি হয়, তার এই পজিশনটা চেঞ্জ হয়ে যায়, তিনি কনভার্ট হন রোমান ক্যাথলিসিজমে, এবং তার যে কনভার্সন সেটাকে তিনি জাস্টিফাই করেছেন হিন্ড অ্যান্ড দ্য প্যান্থার। তাহলে বুঝতে পারছো, হিন্ড অ্যান্ড দ্য প্যান্থার আর রিলিজিও লাইসি দুটো টোটালি অপোজিট আইডিয়াকে প্রেজেন্ট করছে, ঠিক আছে? এটা 1682-তে লেখা, আর এটা 1687-তে লেখা, দ্য হিন্ড অ্যান্ড দ্য প্যান্থার। সেটাই এরপরে আমরা আলোচনা করছি।
তাই না? দ্য হিন্ট অ্যান্ড দ্য প্যান্থার, এটা এ পোয়েম ইন 3 পার্টস। এটা 1687-তে। এটা একটা অ্যালিগরি ইন হিরোইক কাপলেট। হিরোইক কাপলেটে লেখা এটা একটা অ্যালিগরি। সুই জেনারিস পোয়েম বলে কি মানে মানে একটা এমন একটা জনরা, পোয়েমের এমন একটা জনরা যেটা মানে নিজেই অদ্বিতীয়, মানে এটার কখনো আর রিপিট হয়নি, ঠিক আছে, এক পিস আর কি, মানে এর যে স্টাইলটা সেটা ইউনিক, তাই না? এটা একটা রিলিজিয়াস পোয়েম, এটা বিস্ট ফেবেলও বলা যেতে পারে এটাকে। এখানে কি হয়েছে যে বিভিন্ন যে রিলিজিয়াস জনরা, মানে রিলিজিয়নে বিভিন্ন, খ্রিশ্চানিটির মধ্যেও বিভিন্ন রিলিজিয়নের ভাগ রয়েছে, ডিভিশন রয়েছে। মনে হতে পারে যে খ্রিশ্চানিটি পুরো ইউনিটি, সেটা না। সেখানে ক্যাথলিসিজম, প্রোটেস্ট্যান্টিজম, অ্যাংলিকানিজম, এরকম অনেক কিছু ভাগ রয়েছে, ঠিক আছে। তো এখানে তিনি প্রত্যেকটা মানে এই খ্রিশ্চানিটির যে প্রত্যেকটা ভাগ রয়েছে সেই ভাগগুলোকে বিভিন্ন অ্যানিম্যাল ক্যারেক্টারের সাথে তুলনা করেছেন, তাই না? মানে সেই অ্যানিম্যাল ক্যারেক্টারগুলোকে দিয়ে রিপ্রেজেন্ট করেছেন। যেমন এটা একটা, আচ্ছা লেট মি রিড। আচ্ছা, এটা একটা যে ড্রাইডেনে যেটা বললাম একটু যে কনভার্সন হয়েছিল ক্যাথলিসিজমে, সেটা নিয়ে এখানে তিনি এক্সপ্লেন করেছেন। আচ্ছা, তো এখানে তিনি জাস্টিফাই করেছেন যে তিনি পলিটিক্যাল কারণে নয়, তার পার্সোনাল কারণে তার বিলিফ চেঞ্জ হয়ে গেছে, তার দৃষ্টিভঙ্গি, সেই জন্য তিনি কনভার্সন হয়েছেন। 3 পার্টস যেটা একটু আগে বললাম। এরপর এখানে রোমান যেটা বললাম যে বিভিন্ন যে চার্চগুলো, খ্রিশ্চানিটির যে বিভিন্ন পার্টগুলো, সেই ভাগগুলোকে বিভিন্ন অ্যানিমেল দ্বারা রিপ্রেজেন্ট করা হয়। যেমন রোমান ক্যাথলিক চার্চ অ্যাপিয়ার্স অ্যাজ এ মিল্ক হোয়াইট হিন্ড। তো হাইন্ড বা হিন্ড হলো গিয়ে আমাদের যে ফিমেল ডিয়ারকে বলা হয়, তাই না? ফিমেল ডিয়ার। তো এই মিল্ক হোয়াইট হাইন্ড, যেটা রোমান ক্যাথলিক চার্চ বলা হয়, সেই হাইন্ডটা কীরকম ইমমর্টাল এবং আনচেঞ্জ, অর্থাৎ রোমান ক্যাথলিসিজমকে গ্লোরিফাই করা হচ্ছে। এরপর চার্চ অফ ইংল্যান্ডকে দেখানো হয়েছে একজন প্যান্থার হিসেবে, ঠিক আছে। এরকম অনেক কিছুকে বোর হিসেবে দেখানো হয়েছে। যাই হোক, মানে এরকম আছে আর কি, এখানে জাস্ট দুটো আমি তুলে ধরেছি। যাই হোক, তোমরা এটা ডিটেলসে দেখতে পারো। নেক্সট হচ্ছে কি ব্রিটানিয়া রেডিভিভা। এটা অন দ্য বার্থ অফ প্রিন্স, এটা পুরো টাইটেল হচ্ছে এটা সাবটাইটেল প্রিন্স। তাহলে কোন প্রিন্সের বার্থের উপর লেখা? জেমস III। তাড়াহুড়ো করে তিনি জেমস দ্য থার্ডের যখন জন্ম হয় তিনি তাড়াহুড়ো করে এই পোয়েমটা লিখে পাবলিশ করেছিলেন, ব্রিটানিয়া রেডিভিভা। ওকে, আচ্ছা, ওড অন দ্য ডেথ অফ মিসেস কিলিগ্রি, এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। এটা একটা এলিজি, ঠিক আছে। মিসেস কিলিগ্রিও ছিলেন যে রেস্টোরেশন এজের একজন ফেমাস, কি বলবো, একজন অ্যাকমপ্লিশড, একজন খুব ভার্চুয়াস একজন অথর, একজন পোয়েট এবং একজন কি পেন্টার ছিলেন। তিনি নিজেরও মানে প্রচুর পেন্টিং করতেন, ঠিক আছে, খুব ভালো, ঠিক আছে। শি ওয়াজ এ ফেমাস পেন্টার এবং তিনি মারা যান স্মল পক্সে অ্যাট দ্য এজ অফ 25 বছর বয়সে স্মল পক্সে তিনি মারা যান। বুঝতে পারছো, কিডসের মতো। শি ওয়াজ এ ভেরি ট্যালেন্টেড পারসন। এবং তার যে রাইডার নিজেও এনার দ্বারা ইনফ্লুয়েন্স ছিলেন এবং তিনি এনাকে প্রেজ করেছেন। এই যে এখানে তিনি এলিজিটা লিখেছেন, তিনি মিসেস কিলিগ্রিউকে প্রেজ করে লিখেছেন এবং তিনি বিভিন্ন মিথিক্যাল যে ক্যারেক্টার, সেখানে তাদের ভার্চুর সাথে তিনি এই মিসেস কিলিগ্রিউর ভার্চুকে তুলনা করেছেন। অর্থাৎ মিসেস কিলিগ্রিউকে কি করছেন, তিনি গ্লোরিফাই করছেন। স্যাফো একজন রাইটার ছিলেন, এনশিয়েন্ট লুক্রিশিয়ার গল্প, রেপ অফ লুক্রিশিয়া শুনে থাকবে তোমরা। তো এরকম মহান যে পার্সোনালিটি, ওমেন পার্সোনালিটি, তাদের সাথে তুলনা করা হয়েছে, তাই না? তো এই জন্য একটা খুব ইম্পর্টেন্ট ওড অন দ্য ডেথ অফ মিসেস কিলিগ্রিউ বাই জন রাইডেন, ঠিক আছে। এর ফুল টাইটেলটা কি? টু দ্য পায়াস মেমোরি অফ দ্য অ্যাকমপ্লিশড ইয়ং লেডি মিসেস অ্যান কিলিগ্রিউ। তার পুরো নামটা ছিল অ্যান কিলিগ্রিউ। ওকে, ক্লিয়ার হলো? নেক্সট, অন দ্য ডেথ অফ অ্যামিন্টাস, এটাও একটা তার এলিজির মতো। ওড অন সেন্ট সিসিলিয়াস ডে। তো এখানে সিসিলিয়া ইজ দ্য গডেস অফ মিউজিক। এখানে ড্রাইডেন কি করেছে, যে বিভিন্ন যে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, যেমন ট্রাম্পেট, ফ্লুট, ড্রাম, ভায়োলিন, তো
এদের যে হিউম্যান ক্যারেক্টারের উপর যে ইনফ্লুয়েন্স বা এই মিউজিক ইনস্ট্রুমেন্টগুলো কিভাবে কন্ট্রিবিউট করে যে আমাদের স্পিরিচুয়াল কানেকশনে বা আমাদের যে একটা হারমোনি তৈরি করতে, তাই না, ডিভাইন হারমোনি তৈরি করতে, একটা স্পিরিচুয়াল হারমোনি তৈরি করতে, যেটা আমাদের সাথে যাবে কবে, দ্য ডে অফ জাজমেন্ট, লাস্ট ডে অফ জাজমেন্ট। মানে খ্রিস্টিয়ানিটি আর এই লাস্ট ডে অফ জাজমেন্ট ব্যাপারটা কি, বা যেটাকে কিয়ামত কা দিন বলা হয়, তো তোমার জেনেই থাকবে ব্যাপারটা হচ্ছে কি, খ্রিস্টিয়ানিটি বা ইসলামিজম যেগুলো অ্যাব্রাহামিক যে রিলিজিয়ন, সেখানে কি হচ্ছে, তারা মনে করে যে যে লাস্ট দিন আসবে, সেখানে ভগবান সব কিছুর বিচার করবে আর কি, গড। তো সেইটা হচ্ছে লাস্ট ডে অফ জাজমেন্ট। তো সেখানে কি হবে, সেই দিন আমাদের এই মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টগুলোর মিউজিক আমাদের কি স্পিরিচুয়াল যে হারমোনি তৈরি করবে, সেটা আমরা সেদিন গিয়ে ভগবানকে দেখাতে পারবো আর কি। আচ্ছা, আলেকজান্ডার্স ফিস্ট, এখানে দ্য পাওয়ার অফ মিউজিক, এটাও অ্যাবাউট মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, ট্রাম্পেট, এরকম তাদের ইনফ্লুয়েন্স অন হিউম্যান মাইন্ড, ঠিক আছে। আচ্ছা, অল ফর লাভ অর দ্য ওয়ার্ল্ড ওয়েল লস্ট, এটা একটা প্লে রিটেন বাই ড্রাইডেন। আচ্ছা, লাভ ফর লাভ বাই উইলিয়াম কনগ্রিভ, ঠিক আছে, লাভ ফর লাভ, এটা হচ্ছে কনগ্রিভের লেখা একটা প্লে। আর অল ফর লাভ বাই ড্রাইডেন, এর সাবটাইটেল কি, দ্য ওয়ার্ল্ড ওয়েল লস্ট। ওকে, দ্য ওয়ার্ল্ড ওয়েল লস্ট। এটা কিসের উপর বেস্ট করা, এটা বেস্ট করা লাস্ট সিন অফ শেক্সপিয়ার, অ্যান্টনি অ্যান্ড ক্লিওপেট্রা। অ্যান্টনি অ্যান্ড ক্লিওপেট্রার গল্প আমরা সবাই জানি। তো এই অ্যান্টনি অফ ক্লিওপেট্রার গল্পের শেষের দিকে কি হচ্ছে, যে যে অ্যান্টনির যে অরিজিনাল মানে ওয়াইফ, যে অরিজিনাল ওয়াইফ তো ছিল অক্টাভিয়া, তাই না। আর ক্লিওপেট্রা তো তার বলা যেতে পারে যে একটা ইললিগাল একটা রিলেশনশিপ ছিল ক্লিওপেট্রার সাথে। তো অক্টাভিয়া আসে এবং আলটিমেটলি কি হয়, যুদ্ধ হয় সেখানে, মানে বিভিন্ন একটা ট্রায়াঙ্গেল, ফোর্থ অ্যাঙ্গেল এরকম আসে আর কি, 3জন 4জন ইনভলভ, একটা লাভ ট্রায়াঙ্গেল দেখা যায়। যাই হোক, অনেক কিছু আছে এর মধ্যে এলিমেন্ট। আলটিমেটলি কি হয়, যে অ্যান্টোনিও একটা দ্বন্দ্বের মধ্যে থাকে এবং আলটিমেটলি সে যখন শোনে যে ক্লিওপেট্রা মারা গেছে, মারা যায়নি কিন্তু তাকে মিথ্যে বলা হয়েছিল যাতে সে যুদ্ধ থেকে সরে যায় এবং তার স্ত্রীর কাছে ফিরে আসে, তখন কি হয়, অ্যান্টোনিও মানে মারা যায় আর কি। যাই হোক, আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। যাই হোক, সে মারা যায় নিজে হোক বা ওর মনে হচ্ছে সুইসাইডই করে যুদ্ধক্ষেত্রে। তো ক্লিওপেট্রা সেটা যখন জানতে পারে, ক্লিওপেট্রাও এবং তার যে সঙ্গী সাথীরা, তারাও কি করে, মানে সাপের কামড় দ্বারা সুইসাইড করে, ঠিক আছে। তো এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, তোমরা মনে রাখবে যে ক্লিওপেট্রা কীভাবে মারা যায়। তো এই হচ্ছে গল্প। তো এই পোর্শনটাকে যে ইমোশনাল যে কনফ্লিক্টগুলো, সেগুলো মাইনিউটলি এখানে তুলে ধরা হয়েছে, তাই না, আরও ম্যাগনিফাই করা হয়েছে, যে আদর্শ কাছের নিচে রেখে আরও বড় করে মাইনিউটলি তাদের যে ইমোশনাল যে ওয়েভ, তাই না, সেগুলোকে দেখানো হয়েছে। আচ্ছা, এখানে তিনি কি করেছেন, এটা একটা হিরোইক ড্রামা, ব্ল্যাঙ্ক ভার্স লেখা, এর মাধ্যমে ড্রাইডেন, যেটা বললাম রেস্টোরেশন এজে কি হয়েছিল, একটা আমরা আজকে পোয়েট্রির পার্টটা দেখছি, যদি এখানে আমরা ড্রাইডেনের পোয়েম মানে ড্রামাটা ইনক্লুড করলাম, পরবর্তীকালে আমরা দেখবো যে একটা চরম ভালগারিটি চলে আসে ড্রামার মধ্যে, তাই না। ওয়াই চার্লির লেখা, ভ্যানবার্গ, তো এদের মধ্যে কি হয়, রচেস্টার, এদের লেখার মধ্যে একটা বিশাল ভালগারিটি চলে আসে, একটা নিম্ন মানের একটা ব্যাপার হয়ে যায়। তো সেখান থেকে কি করে, ড্রাইডেন চেষ্টা করে যে ড্রামাটা যাতে একটু সিরিয়াস হয়, তাই না, সেই ভালগারিটি বা লাইটনেসের ঊর্ধ্বে ওঠে। তো সেই জন্য এটা তিনি লিখেছিলেন অল ফর লাভ অর দ্য ওয়ার্ল্ড উইল লস্ট, এরকম একটা সিরিয়াস ড্রামা। নেক্সট, তার যে আলাদা ট্র্যাজিক কমেডি রাইভাল লেডিস, দ্য মিস্টেকেন হাজব্যান্ড। আর একটা ব্যাপার মনে রাখবে, অরঙ্গজেব বলে ড্রাইডেনের একটা ট্র্যাজেডি রয়েছে, ওকে। আর একটা অ্যান এশে অন ড্রামাটিক পোয়েজি, এটা তার যে ক্রিটিসিজম পোর্শনে আমরা এটাকে নিয়ে ডিটেলস পড়বো। এটা তার যে ক্রিটিক্যাল পার্সপেক্টিভ, সেখানে তিনি এটা তুলে ধরেছেন। আচ্ছা, তো আর একজন রাইটার যিনি এই সময় ফেমাস ছিলেন, সেটা আমাদের তুলে ধরা উচিত,
সেটা আমার লেখা হয়ে ওঠেনি এখানে, তো আমি বলে দিচ্ছি, তোমরা দেখো। একজন হচ্ছে স্যামুয়েল বাটলার, SAMUEL BUTLER। তো স্যামুয়েল বাটলার কি হয়, BUTLER, ওকে। তো স্যামুয়েল বাটলার একটা ওয়ার্ক লেখেন, তার নাম কি ছিল, আচ্ছা লেট মি রাইট ইট, হুডিব্রাস, HUDIBRAS, হুডিব্রাস বলে একটা ওয়ার্ক লেখে, যেটাকে বলা হয় কি, যেখানে তিনি ক্রিটিসাইজ বা স্যাটারাইজ করেছিলেন তাদের পিউরিটানসদের, তাই না, পিউরিটানসদের স্যাটারাইজ করেছিলেন। স্যামুয়েল বাটলার এই ডাইরনের মতো একজন রয়্যালিস্ট ছিলেন, অর্থাৎ রাজাকে সাপোর্ট করতেন, তাই না। তো তিনি এখানে পিউরিটানদের স্যাটারাইজ করেছিলেন। তো এটা যেটা ডন কিয়োটে, তাই না, ডন কিয়োটের ওপর সার্ভেন্টাসের, ডন কিয়োটে, ডন QUIXOTE, ডন কিয়োটের উপর বেশ করে লেখা, তাই না। আর এটাকে কি বলা হয়, বাইবেল অফ রয়্যালস, এরকম কিছু একটা বলা হয়, আমার ঠিক মনে পড়েছে না। তো মানে এখানে রাজা বাধ্য করেছিলেন যে চার্লস দ্য সেকেন্ড, মানে তার যারা পছন্দের লোকজন, তাদেরকে বলেছিল যে সবাই যেন পকেটে একটা করে এই হুডিব্রাস বইটা রাখে, তাই না। ওকে, তো মোটামুটি এটাই হচ্ছে গল্প, এবং আর লেংথি করবো না ব্যাপারটাকে। আর নেক্সট ডে আমরা বাকি পোর্শনগুলো আলোচনা করবো, বাকি রাইটারগুলো রেস্টোরেশন আছে। ওকে, সো থ্যাংকস ফর ওয়াচিং। তোমরা যে দেখছো, জানি না পুরো দেখছো কি না, বাট তোমরা যদি দেখো এটা, দিস ভিডিওস উইল বি ভেরি হেল্পফুল। তোমাদের যে পিএসসির যে অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুটমেন্ট হওয়ার চান্স আছে, জানি না কবে হবে, তবে ভ্যাকেন্সি আছে, 2 বছর 4 বছর কবে হবে জানি না, তো যখনই হোক জানি না, তো এটা হেল্পফুল হবে। এছাড়া যে বাকি সেন্ট্রাল লেভেলের ওয়ার্ক, যেমন EMRS, তাই না, EMRS, KVS, NVS, তো এইগুলোর ক্ষেত্রে, বা BPSC যেটা বিহারের টিচার রিক্রুটমেন্ট হচ্ছে, এবারে ঝাড়খণ্ডের যে টিচার রিক্রুটমেন্ট হবে, সেক্ষেত্রে কি হবে, এই হিস্ট্রি অফ লিটারেচার পোর্শনটা একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। আর অথবা নেট সেট, তাই না, তো এইগুলোর ক্ষেত্রে এটা খুব বেশি হেল্পফুল হবে। তো তোমরা এটা দেখতে পারো আর কাজে লাগাতে পারো। আর এই EMRS তো রিসেন্ট বের হওয়ার কথা আছে, আরও খুব বেশি ভ্যাকেন্সি থাকে না, 246 এরকম ভ্যাকেন্সি থাকে, তো ইংরেজির ক্ষেত্রে বললাম। তো মানে পিজিটির ক্ষেত্রে মনে হচ্ছে এটা ছিল, যাই হোক, তো এগুলোর জন্য এটা হেল্পফুল হবে। তো থ্যাংকস ফর ওয়াচিং। যদি ভালো লাগে তো লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পারলে শেয়ার করো। তোমাদের কোনো ব্যক্তিগত মতামত থাকলে সেটা তোমরা কমেন্টে জানাতে পারো। আর আমি তোমাদের কাছে খুব কৃতজ্ঞ যে তোমরা দেখছো এটাকে। ওকে, সো থ্যাংকস ফর ওয়াচিং।